হ্যালো বন্ধুরা, তোমরা যদি এরকম সুন্দর মালপোয়া বানাতে চাও তো আমার ভিডিওটা পুরোটাই দেখো। 1 কাপ সুজি নিয়ে নিয়েছিলাম, তাকে জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে সেটাকে আমি ভিজিয়ে দেবো প্রায় 1 ঘন্টার মতো। তারপরে ভালো করে সুজিটাকে চটকিয়ে নেবো। 1 ঘন্টা করে সুজিটা ফুলে ডবল হয়ে যাবে এবং চটকিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণে ময়দা দিয়ে, আর এটা আমি চিনি দিয়ে করবো না, সুগার ফ্রি দিয়ে করবো যাতে সকলেই খেতে পারে। তার জন্য 15-16খানা সুগার ফ্রি ট্যাবলেট নিয়ে নিলাম। দিয়ে দিলাম ভাজা মৌরি, একটু নুন ব্যালেন্সের জন্য। আর ওদিকে গ্যাসে কড়াইটাও বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেলটা আমি একটু ছেঁকে দিলাম, কারণ আমার নিচের তেলটা একটু ময়লা ময়লা লাগছিলো বলে ছেঁকে দিলাম। তারপরে তেল গরম হয়ে গেলে ডাব্বু হাতার সাহায্যে 1 চামচ করে দিয়ে তেলের মধ্যে এরকমভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। ভেজে নিলে দেখবে লুচির মতন পুরো ফুলে উঠবে জিনিসটা। আর যদি কেউ লাল লাল করে কড়া করে ভেজে খেতে চাও, কড়া করে নেবে। আমরা একটু সাদা সাদা খেতে ভালোবাসি বলে সাদা সাদা করে। এটা কিন্তু রসেও চোবানো যায়, কিন্তু আমরা রসে চোবাবো না। একটা করে সমস্তটা আমি ভেজে নিলাম। তো তোমরাও এরকমভাবে বানিয়ে ফেলো। লক্ষ্মী পুজোতে কিন্তু মালপোয়া অবশ্যই চাই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব।